হ্যালো আমার ইউটিউব পরিবার আর আমার ফেসবুক পরিবার, তোমাদেরকে জানাই মন থেকে স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি একটা হোমমেড রেমেডি, সেটা হলো শুকনো কাশির। ইভেন আমি গত 14 দিন ধরে নিজেই কষ্ট পাচ্ছিলাম, তো এই রেমেডিটা ইউজ করার পরে আমি খুব উপকার পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি রেমেডিটা বানানোর জন্য নিয়েছি 6টা লবঙ্গ, 10টা গোলমরিচ, একটা পাতিলেবু, আর নিয়েছি মধু, বাসক পাতা। এগুলো ছোট ছোট বাসক পাতা, এগুলো জাল দিলে টকটকে লাল হবে, আর বড় বাসক পাতা যেগুলো সেগুলোতে কিন্তু গ্রিন হবে। নিয়েছি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আদা, নিয়েছি নুন, আর এগুলো হলো রাম তুলসী পাতা। তোমরা সবাই চেনো, আশা করছি গ্রামের দিকে সবাই চেনো, শহরের হয়তো অনেকেই চিনবে না বা পাবে না। তো যারা শহরে থাকো, যারা পাবে না তাদের জন্য আমি বলে দিচ্ছি। এবার এখানটা আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 গ্লাস জল। তো যারা শহরে থাকো তারা কিন্তু বাসক পাতা আর রামতুলসী পাতাকে অ্যাভয়েড করে তোমরা কিন্তু এখানে পরিষ্কার দেখে তেজপাতাও ইউজ করতে পারো। তো আমি 2 গ্লাস জল নিয়ে এবার আমি স্টিমে বসিয়ে দিচ্ছি, এগুলো জলটা গরম হওয়ার জন্য। আর বাকি উপকরণগুলোকে ততক্ষণে আমি জলটা গরম হতে হতে বাকি উপকরণগুলোকে আমি রেডি করে নিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। মা বেটি কি দুনিয়া মে প্রথম ভিডিও পাচ্ছ তোমরা। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম তো আমি বলেইছি যে রীতা বণিক, ফেসবুক পেজ হচ্ছে টু অ্যাঞ্জেল। তো তোমরা সবাই ফলো করে দিও, অবশ্যই সাপোর্ট করো। দেখো আমি 6টা লবঙ্গ নিয়েছি, 6টা লবঙ্গের প্রত্যেকটার মাথায় কিন্তু লবঙ্গের ফুলটা রয়েছে। অবশ্যই চেষ্টা করবে লবঙ্গের ফুলটা শুদ্ধ নিতে, কারণ লবঙ্গের ফুলটা ভীষণ প্রয়োজন এই আমাদের সর্দি ভাগানোর জন্য। তো এগুলো আমি থেতো করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশনটা অল করে রাখবে, তাহলে আমি যখন যাই ভিডিও দেব তোমরা আগে আগে পেয়ে যাবে। আর গলার ভয়েসটা দেখেছো, মানে আজকে এতক্ষণ ধরে কথা বলতে পারছি, কাশছি না, কিন্তু গত কদিন আগেও আমি প্রত্যেকটা কথার সাথে সাথে কাশছিলাম। তো যাই হোক, ঘরোয়া রেমেডি। পুরোনো দিনের মানুষেরা, দেখো আমি 10টা গোলমরিচ নিয়েছি। পুরোনো দিনের মানুষেরা যে সমস্ত রেমেডিগুলো তৈরি করেছেন বা বলেছেন, আমরা হয়তো তুচ্ছ করে ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু না, এগুলো ইউজ করলে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই, কারণ এর কোনো সাইড এফেক্ট নেই। সবই ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, এতে কোনো সমস্যা নেই। বাচ্চাদেরও দিতে পারো, আমি আমার বাচ্চাদের জন্যও বানাচ্ছি, বাচ্চাদেরকেও দেবো, প্লাস আমিও খাবো। এখন চারিদিকে ফ্লু বইছে, একটা চেঞ্জিং ওয়েদার, দ্বিতীয়ত ভাইরাস, প্রত্যেকটা ফ্যামিলিতেই কেউ না কেউ অসুস্থ। আর এমন হচ্ছে পরিবারের একজন অসুস্থ হলে বাকি সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু আমি অসুস্থ হয়েছি, তারপরে কিন্তু আমার মেয়েরাও অসুস্থ হয়ে গেছে। এটা শুধু আমার পরিবারের কথা না, প্রত্যেকটা পরিবারেই এখন এই চেঞ্জিং ওয়েদারে চলছে। তো এখান থেকে বাঁচার জন্য ইমিউনিটি পাওয়ার বাড়ানোর দরকার, আর এটা কিন্তু ইমিউনিটি বুস্টার হিসেবেও কাজ করবে। তোমরা অবশ্যই ট্রাই করবে, এর কোনো সাইড এফেক্ট নেই, আর উপকার পাবে একদম 100%। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজে উপকার পেয়েছি, ভীষণ উপকার পেয়েছি। গলাটা এত সুন্দর, বেশ গরম হয়ে যায়, কাশিটা একদম চলে যায়। তো আদা কিন্তু এখানে 1.5 ইঞ্চি মতো আছে, আমি কিন্তু পুরো আদাটা ইউজ করব না, আমি কিন্তু 1/3 ইউজ করব, ঠিক আছে? পুরো আদাটা লাগবে না আমার, 3 ভাগের 2 ভাগ ইউজ করব, 1 ভাগ ইউজ করব না। তো দেখে নাও, যেহেতু পরিমাণটা অনেক বেশি, প্রায় 250 জল, এখানে আমি জল নিয়েছি প্রায় 500 জলকে শুকিয়ে আমি 250তে পরিণত করব, তা অনেকটা। তার জন্য সব উপকরণগুলো একটু বেশি বেশি নিয়েছি। তোমরা যেমন খাবে, যে কজন খাবে তার উপর ডিপেন্ড করে তোমরা বানাবে। তো আদাটা দেখো আমি ঘষনিতে ঘষে নিয়েছি, আর বাকি আদাটুকু নেব না, হয়ে গেছে, এইটুকু আমার লাগবে না। দেখো আমার সব উপকরণগুলো কমপ্লিট। এবার আমি এই সবগুলো একে একে জলের মধ্যে দিয়ে দেবো। জলটাও এতক্ষণে গরম হয়ে গেছে। তোমরা কাশির সিরাপ খেয়েও এত উপকার পাবে না, এই হোমমেড রেমেডিটা বা এই জলটা খেয়ে যা উপকার পাবে তোমরা। দেখো আদাটা দিয়ে দিলাম, এরপর গোলমরিচটাও দিয়ে দিলাম, লবঙ্গটাও দিয়ে দিলাম। এবার দেব আমি রাম তুলসী পাতা। তোমরা যদি রাম তুলসী পাতা না পাও, এর নর্মাল তুলসী পাতাও ইউজ করতে পারো।
তুলসীর কোনো গুণের মানে শেষ করতে পারবে না। তুলসী সব কাজে কাজে লাগে, সব কিছুতে তুলসী ব্যবহার করা যেতে পারে, কারণ তুলসীর কোনো সাইড এফেক্ট নেই। তুলসী শরীরকে উপকারই করে, অপকার নয়। আর বাসক পাতাগুলো আমি দিয়ে দিলাম, একটু ছোট ছোট করে দিলাম, কারণ বাটিতে নয় ধরবে না, পাতাগুলো অনেক লম্বা লম্বা। তো এবার সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে আমি কি করব, ঢাকনা দিয়ে আটকে দেবো, কারণ এর ফ্লেভারটা নয় বেরিয়ে যাবে। ঢাকনা দিয়ে আটকে আমি একদম অল্প আছে, একদম নর্মাল আছে, যাতে উতলে পড়ে না যায় সেই রকম আছে আমি এটাকে ফোটাবো। 2 গ্লাসকে 1 গ্লাসে পরিণত করব। তোমরা তো দেখলেই আমি 2 গ্লাস জল দিয়েছি, 2 গ্লাসকে 1 গ্লাসে করব। তো এখন এটা ফুটতে থাকুক, ফোটা হয়ে গেলে তারপর তোমাদের কাছে আবার আসছি। মন দিয়ে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব উপকার হবে, বিশেষ করে এই ওয়েদারে। অ্যাডিনো ভাইরাস চারিদিকে যেভাবে আক্রান্ত হচ্ছে বাচ্চারা, কারণ আমাদের বড়দের করোনা ভ্যাকসিন নেওয়া আছে, বাচ্চাদের ভ্যাকসিন নেওয়া নেই। আর অ্যাডিনো ভাইরাস কিন্তু এই করোনারই একটা রূপ, যেটা আমি চারিদিকে শুনছি প্লাস যেটা অনুভব করছি। ইভেন আমার করোনা হয়েছিল, আমি এত কষ্ট পাইনি এই অ্যাডিনোতে যা কষ্ট পেয়েছি বা পাচ্ছি। তো দেখো এই জলটা আমার রেডি হয়ে গেছে, কালারটা দেখো। যদি তুমি শুধু বাসক পাতা আমি জলে ফোটাতাম তা টকটকে লাল হতো, যেহেতু এটার মধ্যে অনেক কিছু আছে তার জন্য এটা লাল হলো না, কিন্তু কালারটা দেখো বেশ একটা কাশি সিরাপের মতোই কালার হয়েছে, তাই না? ভিডিওটা ধৈর্য ধরে দেখো, আশা করছি তোমাদের খুব উপকার হবে। এটা বানাতে খুব একটা টাইম লাগে না। তো আমার এটা নামানোর আগে আমি কি করলাম, নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। আমাদের দিদি মানে ঠাকুমা দিদা পুরোনো দিনের যারা, তারা কিন্তু এইগুলো করেই আমাদের মা বাবা ওদেরকে সুস্থ করতো। আমরা এখন কথায় কথায় দৌড়াই ডাক্তারের কাছে, কিন্তু দেখো আমি লেবুর রসটা বার করে নিয়েছি 1 চামচ মতো, আর এবার এটাকে ছাঁকছি। আশা করছি এটা 2 গ্লাসের জায়গায় 1 গ্লাসেই পরিণত হয়েছে। তো দেখা যাক। দেখো হাফ মগ হয়েছে, তার মানে এটা 1 মগ ছিল জল, হাফ মগ হয়ে গেছে। আর এখানে দেখো লেবুর রস, একটা লেবুর অর্ধেক লেবুর রস নিয়েছি আমি, মানে 1 চামচ লেবুর রস নিয়েছি। লেবুর রসটা মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে মেশাবো মধু। যাদের সুগার আছে তারা কিন্তু মধুটা অ্যাভয়েড করবে, তারা মধুটা দেবে না, কিন্তু যাদের সুগার নেই তারা মধুটা খেতেই পারো। মধুতে শরীর গরম রাখে, মধু অ্যান্টিসেপটিকের কাজ করে, গলায় কোনো সমস্যা হলে সেটাও দূর করবে। ঠিক আছে, এবার আমি 2 চামচ মতো মধু দিলাম, যেহেতু পরিমাণটা একটু বেশি, কারণ আমরা 3 জনে খাবো এটা। আর বাকি যে রয়েছে জিনিসগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে তোমরা চাইলে ওটার মধ্যে জল দিয়ে রেখে দিতে পারো, ওটা দিয়ে আরেকবারও বানানো যেতে পারে। শুধু লেবুটা কিন্তু আগেই অ্যাড করবে না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে, লেবুটা পরে অ্যাড করবে। তো আমার কিন্তু এটা রেডি, এবার আমার খাওয়ার পালা। তোমরা অবশ্যই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও, কারণ এরকম হোমমেড রেমেডি আমার 2টো মেয়ে, আমি কিন্তু পুরোনো দিনের মায়ের কাছ থেকে শুনে শুনে বা বড়দের থেকে শুনে শুনে অনেক রেমেডি ঘরে বানাই, যেগুলোতে কিন্তু আমি উপকার পাই। আমি কিন্তু কথায় কথায় ডাক্তারের কাছে যাই না, আমি ছোটোখাটো টোটকাগুলো কাজে লাগানোর চেষ্টা করি, যাতে কোনো সাইড এফেক্ট হয় না। বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে এই ঠান্ডা, বিশেষ করে মানে অনেক কিছুতেই আমি ঘরোয়া টোটকা ইউজ করি। তো আমার এটা রেডি হয়ে গেছে, এবার আমি খাবো। তো চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের বন্ধু রীতা। অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ঘরে একবার হলেও ট্রাই করো, অন্য কোনো কিছু ট্রাই করো আর না করো, এই রেমেডিটা একবার হলেও ট্রাই করো, তারপরে আমাকে মতামত দিও যে তোমাদের কেমন লাগলো। আশা করছি এই ওয়েদারে খুব উপকার পাবে তোমরা। আমি তো খুব উপকার পেয়েছি, কারণ কন্টিনিউ 9 মিনিট ধরে কথা বলছি, আমি কিন্তু একবারও কাশিনি, যেটা 2 দিন আগে আমার সম্ভব ছিল না। মানে প্রত্যেকটা কথায় কথায় আমি কাশছিলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার আসছে তোমাদের বন্ধু রীতা। টাটা।